সম্মানিত ভিউয়ার্স, কারিগরি কারিগরি শিক্ষার কনসালটেন্ট তহিদুজ্জামান স্যার আছেন আমাদের সাথে। আজকে আমরা কথা বলবো হচ্ছে কৃষকের পুকুরগুলো নিয়ে। আসলে ম্যাক্সিমাম কৃষক আগে এক সময় পুকুর আসলে মাছ চাষ করার জন্য আসলে আগ্রহী ছিল না, এখন কিন্তু মাছ আসলে সারা বাংলাদেশে বাণিজ্যিকভাবে চাষ করে থাকেন। আসলে কৃষি এখন নির্ভরযোগ্য খাত, কারণ হচ্ছে সবাই কিন্তু কৃষি নিয়ে মাছ চাষ করতেছে এবং তরুণ যারা আছে তারাও কিন্তু কৃষিতে উদ্বুদ্ধ হচ্ছে। আসলে আমাদের তহিদুজ্জামান স্যার আসলে ম্যাক্সিমাম ক্ষেত্রে করে থাকেন যে তরুণদেরকে নিয়ে আসলে সবসময় কনফারেন্স করে থাকেন, তাদের চাকরি নিয়ে সবসময় আসলে চিন্তা করে থাকেন এবং বেকারত্ব দূর করার জন্য সবসময় করে থাকেন। আজকে ওনার কাছ থেকে আমরা জানতে চাইবো যে আজকে যে ময়মনসিংহ বিভাগের মাছের দিক থেকে ভালো বিখ্যাত, আসলে ময়মনসিংহ মাছের দিক থেকে না, অনেক দিক থেকে অনেক কিছু দিক থেকে বিখ্যাত আছে, যেমন আনারস, পরে হচ্ছে হলুদ। ময়মনসিংহ বিভাগ কিন্তু বাংলাদেশের মধ্যে শীর্ষে আছে। তো আজকে আমি স্যারের কাছ থেকে জানতে চাইবো যে অনেকে আজকে মাছ নিয়ে যারা মাছ চাষ করতেছে তাদেরকে আপনি কি বলে থাকবেন? সাইদুল সাহেব, আসলে আমরা মাছে ভাতে বাঙালি। জি জি। আমরা মানে দেখা যাইতেছে গোস্ত 15 দিন পরেও খাই, হয়তো জি জি। 1 মাস পরেও খাই, কিন্তু প্রতিবেলা আমাদের মাছ লাগে। আর এই মাছের যোগান দিচ্ছে হচ্ছে যারা মৎস্য চাষ করতেছে বা মৎস্য নিয়ে কাজ করতেছে, মাছের খামার গড়ে তুলেছে। তো আমি এই ক্ষেত্রে বলবো যে যারা তরুণ আছে তারা শুধু চাকরির পিছনে না ঘুরে নিজের যদি সামর্থ্য থাকে তাহলে যারা মাছ চাষ করতেছে তাদের সাথে একটু যোগাযোগ করে বা কোনো জায়গায় প্রশিক্ষণ নিয়ে মাছ চাষ করার জন্য। কারণ মাছ চাষ করতে হলে আসলে নিজের বাড়িতে বা নিজের এলাকাতে থেকে কিন্তু মাছ চাষ করা যায়। এখানে হচ্ছে নিজের পরিবারের পুষ্টিগুণ মিটানো হচ্ছে এবং বাইরেও মাছের বাইরে মানে আমাদের ময়মনসিংহের বাইরে ঢাকাতে বা অন্যান্য জেলায় মাছ এরকম পাঠানো যাচ্ছে, বিক্রি করা যাচ্ছে। সেই ক্ষেত্রে নিজের আমিষের মানে চাহিদা যেরকম পূর্ণ হইলো, সে আরেক ক্ষেত্রে হচ্ছে নিজের বেকারত্ব দূর হইলো। এই জন্য আমরা মাছ চাষটা করতে পারি এবং তরুণদেরকে আমি বলবো যে তারা এদিকে উদ্বুদ্ধ হতে পারে। জি, একটা বিষয় হচ্ছে যে এখন কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে যারা বড় বড় বিনিয়োগ করে থাকেন তারা কিন্তু আসলে মাছের মধ্যে আপনারা বিনিয়োগ করতে পারেন, কারণ হচ্ছে যে মাছ কিন্তু একটা নির্ভরযোগ্য খাত। কারণ এটা হচ্ছে আমি আমার ফুলবাড়িতে দেখেছি যারা মোটামুটি বড় বড় আসলে প্রজেক্ট নিয়ে কাজ করে থাকেন তারা কিন্তু মাছ মোটামুটি 5 থেকে 6 কেজি করে থাকেন। তারা হচ্ছে বাহিরের কান্ট্রিতেও করে থাকেন, দিয়ে থাকেন মাছ। আমি দেখেছি অনেকগুলা ফিশারি আছে, এইগুলা থেকে আসলে বাহিরের কান্ট্রিতে দিয়ে থাকে। আমরা যে প্রজেক্টে আসছি এই প্রজেক্টের অনেকগুলো পুকুর আছে, এই পুকুরের মাছগুলো বাহিরের কান্ট্রিতে দেওয়া হয়ে থাকে, যেগুলো আসলে অনেক বড় হয়। আসলে মাছ আপনারা যারা শুরু করতে চাচ্ছেন আমি মনে করি যে শুরু করতে পারেন, কারণ হচ্ছে এটা শুধু শুরু করলে যে আপনার লাভবান হচ্ছেন এমন না। আপনি যদি বড় করে একটা প্রজেক্ট শুরু করেন তাহলে এখানে অনেক মানুষের কর্ম ব্যবস্থা হলো, কারণ ফিশারি দেখাশোনা করার জন্য, খাদ্য দেওয়ার জন্য আসলে এখানে যে লোকগুলো লাগে এগুলো কিন্তু বেকারত্ব থেকে মোটামুটি মুক্ত হলো। আর আসলে আগে এক সময় ছিল গ্রামের মানুষেরা হচ্ছে পুকুরগুলো ফেলে রাখতো, যদি কিছু কিছু মাছ দিত যে নালা কেটে দিত পুকুরে, ওই দিক দিয়ে যে মাছগুলা আসলে ইন হতো তাহলে ওইগুলাই আসলে খাবার খাইতো। ওইভাবে আসলে ম্যাটেরিয়াল মাছ আবাদ করার জন্য খাদ্যগুলা অ্যাভেলেবেল ছিল না। আসলে এখন কিন্তু খাদ্যগুলা মোটামুটি পাওয়া যাচ্ছে। সেই ক্ষেত্রে আমি বলতে চাই যে আপনারা যারা আসলে ফিশারি বা পুকুরের মধ্যে মাছ চাষ করতে চান শুরু করতে পারেন। আমি স্যারের কাছ থেকে জানতে চাইবো, অনেক তরুণরা আসলে মাছ নিয়ে আগ্রহী পোষণ করতেছে, যে মাছ তারা চাষ করতে চাচ্ছে, আসলে তারা কিভাবে শুরু করতে পারে? যে কাজই শুরু করব সেটার প্রতি আমার মানে ভালোবাসা, ভালো লাগা থেকে শুরু করতে হবে। এমন হইলো যে আমার পাশের বাড়ির এক ভাই করছে, সে লাভবান হচ্ছে, আমি শুরু করে দিলাম, বিষয়টা এমন না। পাশের বাড়ির যে ভাই করছে বা বন্ধু করছে তার কাছ থেকে এটা আসলে জানা যে মাছের একটা প্রজেক্ট করতে কেমন খরচ লাগবে, কি ধরনের জনবল লাগবে, কোন কোন বিষয়ে মানে ঝুঁকি আছে, এগুলা বিষয় ভালোভাবে জেনে তারপরে মাছ চাষ শুরু করতে হবে। এবং মাছের বিভিন্ন রোগ আছে, তারপরে কখন কোন ধরনের ঔষধ লাগে, এগুলো ধারণাও থাকতে হবে। কারণ যেরকম লাভবান দেখা যায়, আবার এটা না বুঝে করলে লস হওয়ার সম্ভাবনা আছে। এর জন্য কোনো প্রশিক্ষণ বা যারা এই বিষয়ে অভিজ্ঞ আছে তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে তারপরে মাছের খামার করলে অবশ্যই সে ভালো কিছু করতে পারবে আমি মনে করি। জি জি। স্যার আমাদের আসলে সুন্দর সুন্দর কথা উপহার দিলেন, কারণ আপনারা যারা শুরু করতে চাচ্ছেন, তরুণ উদ্যোক্তা বা আসলে যারা বিনিয়োগ করতে চাচ্ছেন বড়ভাবে, তারাও শুরু করতে পারেন। আমি মনে করি যে আপনারা ফার্স্ট একটা দিয়ে শুরু করেন, তারপর যদি আপনাদের ভালো লাগা কাজ করে, ওইখান থেকে প্রফিট ভালো আসে, তারপর আরেকটা শুরু করতে পারেন। এটা হচ্ছে আপনারা প্রথমে ছোটো থেকে শুরু করেন, তারপর বড় হতে পারবেন আস্তে আস্তে। আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা যারা শুরু করতে চাচ্ছেন একদমই নতুন, তাদের জন্য পরামর্শ হচ্ছে
পরিষদ, উপজেলা পরিষদ আছে, এখানে আসলে মাছ নিয়ে অনেক সময় প্রশিক্ষণ করিয়ে থাকেন এবং হচ্ছে ট্রেনিং করিয়ে থাকেন। আপনারা ট্রেনিং করে ওইখান থেকে শিক্ষা গ্রহণ করবেন। আর যারা আসলে মাছ করতেছেন দীর্ঘদিন যাবো, তাদের কাছ থেকে আপনারা একটু হেল্প নিয়ে থাকবেন যে তারা কিভাবে ক্রিয়েট করে। স্যার আসলে সব সময় চাকরি নিয়ে ব্যস্ত থাকেন না, আমাদের কৃষি সম্পর্কে সুন্দর সুন্দর উপদেশ দিয়ে থাকেন। স্যারের উপদেশগুলো দর্শক আসলে খুবই সুন্দর উপভোগ করে থাকেন। এই জন্য আমরা আসলে ফিশারি নিয়ে আরও সুন্দর একটা ভিডিও ক্রিয়েট করে ফেললাম। আসলে স্যার ম্যাক্সিমাম ক্ষেত্রে ব্যস্ত থাকেন। আজকে হচ্ছে যে ছুটির কারণে, পূজার ছুটির কারণে আসছে আমাদের এই জন্য উপদেশ দেওয়ার জন্য। আসলে ম্যাক্সিমাম তরুণরা কিন্তু এখন কৃষিতে উদ্বুদ্ধ। আসলে তরুণরা অনেক সময় কিন্তু আপনার অন্য খাতেও যেতে চায়, যেমন কিছু কিছু ব্রয়লার ক্ষেত্রেও যেতে চায়। তো তরুণরা যে শুরু করতে চাচ্ছে কৃষি বিষয়ে, আপনি তরুণদেরকে নিয়ে কি বলবেন? তরুণদেরকে স্বাগতম জানাবো। সময় যদি আমরা চাকরির পেছনে ছুটি, এত চাকরি নাই, তাহলে চাকরি দিবে কে? এর জন্য তরুণরা শুরু করুক, ক্ষুদ্র আকারে শুরু করুক। ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা বিন্দু বিন্দু জল, এরকম একটা কথা আমরা পড়েছিলাম। তো ক্ষুদ্র ক্ষুদ্র নিয়ে শুরু করলেই, কেউ ব্রয়লার নিয়ে কাজ করুক, কেউ লেয়ার নিয়ে কাজ করুক, কেউ মাছ নিয়ে কাজ করুক, কেউ তরিতরকারি নিয়ে কাজ করুক। যার এখানে যেটা সহজে করা যায়, যেটা সুযোগ আছে, তরুণরা এটা নিয়ে শুরু করুক। তাহলেই বেকারত্ব দূর হবে। আর বেকার জীবন হচ্ছে হতাশা। এই হতাশা থেকে বের হয়ে আসতে হলে একটা কিছু শুরু করতে হবে। আর আমি যদি শুধু চিন্তা করি যে কাল শুরু করব, পরশু, এরকম না। একটা টার্গেট নিয়ে নামতে হবে যে আমি এতদিনের মধ্যে শুরু করব, বা 5 বছর পরে আমি আমাকে কোথায় দেখতে চাই। এই টার্গেট নিয়ে শুরু করলেই তরুণরা ভালো কিছু করবে। ধন্যবাদ আপনাকে। স্যার, এত সুন্দর করে পরামর্শ দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, আসলে আপনাদেরকে স্যার হচ্ছে যে কৃষি সম্পর্কে অনেক সুন্দর সুন্দর বক্তব্য দিয়ে থাকলেন। আপনারা আসলে যারা কৃষি শুরু করতে চাচ্ছেন শুরু করেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।